বাবুই পাখিকে ডাকি, বলেছে চড়ায়, কুড়ে ঘরে থাকি করে শিল্পের বোড়ায়, আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। কবি রজনীকান্ত সেনের অমর কবিতাটি পড়ে এই যুগের শিক্ষার্থীরা বাবুই পাখির শিল্প নিপুণতার কথা জানতে পারবে। কারণ এখন আর চোখে পড়ে না বাবুই পাখি ও তার নিজের তৈরি দৃষ্টিনন্দন সেই ছোট্ট বাসা তৈরি নৈসর্গিক দৃশ্য। সেই ছোট্ট বাসা তৈরি নৈসর্গিক দৃশ্য হারিয়ে যেতে বসেছে বাবুই পাখি ও তার শৈল্পিক বাসা। মূলত তাল, নারকেল ও খেজুর গাছ কমে যাওয়ায় আবাস সংকটে পড়েছে বাবুই পাখি। কালের আবর্তনে হারিয়ে যাচ্ছে তালের পাতায় মোড়ানো নিপুণ কারুকার্য খচিত বাবুই পাখির বাসা। পরিবেশ বিপর্যয়ের কারণে বাবুই পাখির বাসা অনেকটা বিলীন হতে চলেছে। অথচ আজ থেকে প্রায় 14-15 বছর আগেও গ্রামগঞ্জের মাঠঘাটের তাল গাছে দেখা যেত এদের বাসা। বাবুই পাখির বাসা শুধু শৈল্পিক নিদর্শনই নয়, মানুষকে স্বাবলম্বী হতে উৎসাহিত করত। সরজমিনে জানা গেছে, জেলের প্রত্যন্ত অঞ্চলে গ্রামগঞ্জে এখন আর আগের মতো চোখে পড়ে না বাবুই পাখি ও তার দৃষ্টিনন্দন ছোট্ট বাসা। বাবুই পাখির নিখুঁত ভবনে বাসা টেনেও ছেঁড়া কষ্টকর ছিল। প্রতিটি তাল গাছে 100 থেকে 120টি বাসা তৈরি করতে সময় লাগতো 10 থেকে 12 দিন। খড়, কুঠা, তালপাতা, জাও, কাশবন, লতাপাতা দিয়ে বাবুই পাখি বাসা বাঁধত উঁচু তাল গাছে। সেই বাসা দেখতে আকর্ষণীয় যেমন তেমনি অনেক মজবুত। প্রবল ঝড়েও তাদের বাসা ভেঙে পড়ে না। পুরুষ বাবুই পাখি বাসা তৈরির পর সঙ্গী খুঁজতে যায় অন্য বাসায়। সঙ্গী পছন্দ হলে স্ত্রী বাবুইকে সাথী বানানোর জন্য পুরুষ বাবুই নিজেই আকর্ষণীয় করতে খাল, বিল ও ডোবার পানিতে গোসল করে গাছের ঢালে ঢালে নিচে বেড়ায়। চমৎকার বাসা বনায় বাস করা এ পাখি পরিচিত বিশ্বজুড়ে। বাবুই পাখির অন্যতম বৈশিষ্ট্য হলো রাতের বেলায় ঘর আলোকিত করতেই ঝোনাকি পোকা ধরে নিয়ে বাসায় রাখে এবং সকাল হলে ছেড়ে দেয়। প্রজননের সময় ছাড়া অন্য সময় পুরুষ ও স্ত্রী বাবুই পাখির গায়ে পিঠে তামাটে কালো বর্ণের দাগ হয়। নিচের দিকে কোনো দাগ থাকে না। ঠোঁট পুরো মশাকার ও লেজ চোখা। তবে প্রজনন ঋতুতে পুরুষ পাখির রং হয়ে গাঢ় বাদামি। অন্য সময় পুরুষ ও স্ত্রী বাবুই পাখির পিঠে পালকের মতে বাদামি হয়। সমাজসেবক বলে থাকেন, ছোটবেলায় দেখতাম রাস্তার দুপাশে সারিবদ্ধ দাঁড়িয়ে থাকা তাল গাছগুলোর মধ্যে অনেক বাবুই পাখির বাসা ছিল, কিন্তু এখন বাবুই পাখির বাসা আর দেখা যায় না। বাবুই পাখির বাসাটি আজ হারিয়ে যেতে বসেছে। আমাদের পুরো এলাকা জুড়ে মাত্র একটি তাল গাছে তারা বাসা বেঁধেছে। তাদের কিচিমিচির শব্দে সকালবেলা আমাদের ঘুম ভাঙে। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলে থাকেন, বৈরী আবহাওয়া ও পরিবেশের কারণে অনেক প্রাণী হারিয়ে যাচ্ছে। অসংখ্য প্রজাতির পশু, পাখি, কীট পতঙ্গ আমাদের পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, অনেকগুলো বিলুপ্তির পথে।